হ্যালো BikeBD ফ্যান্স, আমরা এখন চলে এসেছি সেকেন্ড ইন্দো বাংলা অটোমোটিভ শোতে। আমরা এখন আছি TVS প্যাভিলিয়নে। TVS প্যাভিলিয়ন নতুন কোনো মোটরসাইকেল ডিসপ্লে করেনি, বাট তারা অন্যান্য যে আগে যে মডেলগুলো সব মডেলের রয়েছে। সো ইনক্লুডিং দ্য TVS Apache RTR 164V, and then there is the TVS Striker, and of course the TVS Apache RTR 160, that is the original 160. এই যেটা আমরা বলেছি যে অলরেডি যে আমাদের Apache RTR 160 এবং Apache RTR 164V দুটো ভিডিও রিভিউ আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে। সো ডু সাবস্ক্রাইব টু ইউটিউব চ্যানেল so that you can get all the latest videos and reviews of motorcycles. Do come at Indo Bangla Automotive show at ICCB near 300 feet. আমরা এই প্রোগ্রামটা হবে মার্চের 1 তারিখ থেকে মার্চের 4 তারিখ পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের BikeBD ছোটো ছোটো প্যাভিলিয়ন রয়েছে, আপনারা চলে আসবেন। আর উই গোনা সি অ্যান্ড মিট some new bikers. আমি আশরাফুল হাসান, আমি TVS অটো বাংলাদেশে মার্কেটিংয়ে কাজ করছি। তো থ্যাংক ইউ BikeBD আমাদের সাপোর্ট করার জন্য, পাশাপাশি হচ্ছে বাইক সম্পর্কে বাংলাদেশের কাস্টমারদেরকে অ্যাওয়ার করার জন্য। সত্যি কথা বলতে BikeBD বাংলাদেশের বাইকারদের জন্যে অনেক কিছু করছে। তারা তাদের কিভাবে বাইক মেনটেন করতে হয়, কিভাবে ট্রাফিক রুলগুলো পালন করতে হয় সে ব্যাপারে সহযোগিতা করছেন। এই জন্য শুভ ভাই সহ তার টিমকে আমি ধন্যবাদ জানাই। আর আমাদের এবার এই সিয়াম ফেয়ারে আমাদের 4V হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ। আমরা 4Vটা গত বছরের শেষের দিকে লঞ্চ করেছি। তো এবং আলহামদুলিল্লাহ এটা হচ্ছে কাস্টমাররা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছেন। তো আমাদের সাথে TVS মোটর কোম্পানির AGM মার্কেটিং বিজয় আছেন। তো আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। Thanks a lot. So TVS has always been working towards making the people's life better and much better. So one testimony to this is Apache 164V. Apache has always been a leadership product for us. This year we have launched 4V, which is giving extraordinary performance in terms of acceleration, which is the trait of Apache. And also we have come up with a lot of new products like XL 100, which you can see on the left side, which will make the common man's life easier. So TVS looks forward to making everyday movement, everyday life of people in Bangladesh better and better. Thanks. So that's it from the show. TVS এখনও বলছে না যে ওরা এটার A5 ভার্সনটা বাংলাদেশে কবে লঞ্চ করবে, অথবা নতুন কোনো স্কুটার লাইক দ্য এনট্রক আসবে কিনা। To get all the latest news, do visit our website www.bikebd.com. Until then, take care. Bye.